বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ফার্স্ট ইয়ারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে শুটিং অ্যান এলিফ্যান্ট থেকে। প্রশ্নটি ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীদের জন্য 2021 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হচ্ছে কমেন্ট অন অরওয়েলস অ্যাটিটিউড টু ইম্পেরিয়ালিজম, অর্থাৎ সাম্রাজ্যবাদের প্রতি অরওয়েলের কোন ধরনের দৃষ্টিভঙ্গি ছিল সেটা বর্ণনা করো। প্রশ্নটি এভাবেও আসতে পারে, হাউ ডাজ অরওয়েল ডিপিক্ট দ্য হেট্রেড অফ দ্য কলোনাইজার্স অ্যান্ড দ্য নেটিভস ইন শুটিং অ্যান্ড এলিফ্যান্ট, অর্থাৎ শুটিং অ্যান্ড এলিফ্যান্টে জর্জ অরওয়েল কীভাবে কলোনাইজার্স অর্থাৎ উপনিবেশিক শাসকদের প্রতি এবং নেটিভদের প্রতি কী ধরনের ঘৃণা বর্ণনা করেছেন তার একটি বর্ণনা দিতে বলা হয়েছে। অথবা প্রশ্নটি এখানে জবাব উল্লেখ আছে, যেমন ডিসকাস দ্য ইভিল অফ ইম্পেরিয়ালিজম আফটার জর্জ অরওয়েল, অর্থাৎ জর্জ অরওয়েলের অধীনে সাম্রাজ্যবাদের নোংরামিতা বর্ণনা করতে বলা হয়েছে। অথবা হোয়াট ওয়াজ দ্য ডিফিকাল্ট সিচুয়েশন অফ জর্জ অরওয়েল অ্যাজ এ পুলিশ অফিসার ইন বার্মা, অর্থাৎ বার্মায় পুলিশ অফিসার হিসেবে থাকাকালীন সময়ে কোন ধরনের কঠিন পরিস্থিতির শিকার হতে হয়েছিল বা মুখোমুখি হয়েছিল সেটা নিয়ে আলোচনা করো। প্রশ্নটা ছাড়ি উত্তরই একই রকম হবে, অর্থাৎ একই রকম উত্তর চার ধরনেরই প্রশ্নের উত্তরই একই। চলুন প্রশ্নটি শুরু করি। জর্জ অরওয়েল ওয়াজ পোস্টেড এট মৌলমিন ইন লোয়ার বার্মা, বার্মার নিম্ন অঞ্চল মৌলমিনে জর্জ অরওয়েলকে পোস্টিং দেওয়া হয়েছিল অ্যাজ এ সাব ডিভিশনাল পুলিশ অফিসার আন্ডার দ্য ব্রিটিশ রুল, ব্রিটিশ শাসনাধীন সাব ডিভিশনাল পুলিশ অফিসার হিসাবে, অর্থাৎ মহকুমার পুলিশ অফিসার হিসাবে। সাব ডিভিশনাল বলতে ডিভিশনকে ভাগ করে আমরা জেলা পাই, তো জেলার বর্তমানে সেটাকে আমরা জেলা হিসাবে বলতে পারি। জেলার পুলিশ অফিসার হিসাবে তাকে পোস্টিং করা হয়েছিল মৌলমিনে। হি হ্যাড ডাইরেক্ট নলেজ অফ ইম্পেরিয়ালিজম অ্যান্ড দ্য কলোনিয়াল রুল ইন ইন্ডিয়া, ইন্ডিয়াতে তার সাম্রাজ্যবাদ এবং উপনিবেশিক শাসনের সরাসরি জ্ঞান সে অর্জন করেছে। তার কারণ হচ্ছে তার এখানে পোস্টিং হয়েছিল, অর্থাৎ ইন্ডিয়াতে। অর্থাৎ তৎকালীন সময়ে বার্মা, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ সব একসাথে ছিল, আর তার পোস্টিং হয়েছিল কিন্তু বার্মায়। অ্যাজ অ্যান এজেন্ট অফ দ্য কলোনিয়াল রুল হি গট এ ক্লিয়ার পিকচার অফ দ্য ইভিল ইমপ্যাক্ট অফ দ্য কলোনিয়াল রুল, একজন উপনিবেশিক শাসকের এজেন্ট হিসাবে অর্থাৎ প্রতিনিধি হিসাবে সে একটি সুস্পষ্ট চিত্র পেয়েছিল, উপনিবেশিক শাসনের খারাপ প্রভাব সম্পর্কে একটা সুস্পষ্ট চিত্র সে পেয়েছিল। হি রিয়েলাইজড দ্যাট ইম্পেরিয়ালিজম ওয়াজ অ্যান ইভিল হুইচ এফেক্টেড অ্যাডভার্সলি, তিনি বুঝতে পারলেন যে সাম্রাজ্যবাদ হচ্ছে এক ধরনের নোংরামি যা বিরূপভাবে প্রভাবিত করে। কাকে প্রভাবিত করে? দ্য মোরাল ব্যালেন্স বিটুইন দ্য রুলার্স অ্যান্ড দ্য রুলড, শাসক এবং শাসিতের মধ্যে যে নৈতিক ভারসাম্যতাকে সেটাকে প্রভাবিত করে। তো আজকে এতটুকুই। তোমরা যারা আমার ভিডিওগুলো পেতে চাও একটা লাইক করবেন, যদি পরবর্তী অংশ পেতে চাও তাহলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।